আজ আমরা মনোমুগ্ধকর এবং রঙিন বাজরিগার পাখি সম্পর্কে কথা বলছি। বাজরিগার, যাদের প্যারাকিট নামেও পরিচিত, ছোট সামাজিক পাখি যা অস্ট্রেলিয়ার স্থানীয়। তারা সবুজ, নীল, হলুদ এবং সাদা সহ বিভিন্ন উজ্জ্বল রঙে আসে। প্রকৃতিতে বাজরিগার ঝাঁকে ঝাঁকে বসবাস করে এবং অস্ট্রেলিয়ার খোলা বনভূমি এবং তৃণভূমিতে পাওয়া যায়। তারা অত্যন্ত সামাজিক এবং অন্যান্য পাখির সঙ্গ উপভোগ করে। বাজরিগার সম্পর্কে সবচেয়ে মজার বিষয়গুলির মধ্যে একটি হলো তাদের শব্দ অনুকরণ এবং এমনকি কথা বলতে শেখার ক্ষমতা। কিছু ধৈর্যের সাথে তারা শব্দ এবং বাক্যাংশ শিখতে পারে। একটি সুস্থ বাজরিগার ডায়েটে বীজ, তাজা ফল এবং শাকসবজির মিশ্রণ অন্তর্ভুক্ত থাকে। তাদের সক্রিয় মন ব্যস্ত রাখতে প্রচুর খেলনা এবং কার্যকলাপেরও প্রয়োজন। বাজরিগার দুর্দান্ত পোষা প্রাণী তৈরি করে তাদের বন্ধুত্বপূর্ণ এবং চঞ্চল প্রকৃতির কারণে। তারা তাদের মানুষের সঙ্গীর সাথে মিথস্ক্রিয়া করতে ভালোবাসে এবং শক্তিশালী সম্পর্ক তৈরি করতে পারে। এটি মনোমুগ্ধকর বাজরিগার পাখির দ্রুত এক ঝলক। আরও বার্ড ফ্যাক্টস ইন এ মিনিটের জন্য লাইক শেয়ার করতে ভুলবেন না।